আসসালামু আলাইকুম। আমি তনিমা বুশরা। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি করেছি চিকেন উইংস, যেটা আমরা মুরগির পাখা বলি। তো এটা আমি কিভাবে করেছি ওই রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা খেতে তো অসম্ভব মজা। এটা দেখতে যেরকম মানে কালারটা একটু আচারের মতো মনে হচ্ছে না? এখানে সসটা কম বেশির জন্য তো আমার এই কালারটাই ভালো লাগে। তো এই যে দেখুন, আমি এখানে মুরগির কয়েকটা পাখা এইভাবে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে কিছু মশলা অ্যাড করব। এখানে আছে মরিচের গুঁড়া, ওইটা একটা মশলা আমি যেটা বাসায় করি ওইটা। এটা হলো একটু আদা রসুন বাটা আর লবণ। আপনারা এখানে তন্দুরি মশলাটা দিলেও হবে, যেটা আমি মানে গুঁড়া মশলাটা করেছি ওটার বদলে। আর ওইখানে আমি নিয়েছি টমেটো সস। তো এখন সবগুলো মশলা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন দিলাম টমেটো সস। এখানে 2 চামচের মতো, টেবিল চামচের 2 চামচ সস আছে। এটা হলো আপনার টমেটো সস। এখন আমি এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা যাদের ফ্রিজে আছে তারা ফ্রিজে রাখবেন, যাদের ফ্রিজ নাই তারাও নর্মালও রাখতে পারবেন, মানে এমনিতে বাইরে। তো এটা আমি 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। আপনারা চাইলে এটা বাইরেও রাখতে পারেন। আমি এখন এখানে নিয়ে নিয়েছি আটা 1 কাপ, আর একটু গোলমরিচের গুঁড়া, এখানে আছে কর্নফ্লাওয়ার আর একটু লবণ। কর্নফ্লাওয়ারটা আমি এখানে 1.5 চামচের মতো নিয়েছি। এখন আমি এই শুকনো উপকরণগুলো ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আমি 2 ঘন্টা পরে এই যে এটা নামিয়ে নিলাম। এখন আমি এই মশলাগুলো সহ এখানে নিয়ে নিচ্ছি। ওই বাটির ভিতরে দেওয়া যেত, কিন্তু ওই বাটিটা একদম চতুর্পাশটা নষ্ট হয়ে আছে, মানে নোংরা হয়ে আছে, তাই অন্য বাটিতে দিয়ে দিলাম। এখানে আমি একটা ডিম ভেঙে নিয়েছি। এখন আমি ডিমটাও দিয়ে দিচ্ছি। এখন আমি এই সবগুলো একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যখন মানে দেখেন একটু মানে বেশি হয়ে গিয়েছে, মানে ভারী, তো আপনারা একটু পানি দিয়ে এই জায়গাটা আবার একটু মানে একটু পাতলা করে নিতে পারেন। তো আমি এখানে অল্প একটু পানি দিয়েছিলাম, ওইটা দেখাতে আমার মনে নাই, জাস্ট অল্প একটু পানি। তো আমার এটা মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এটা ভেজে নিব। এখানে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু বেশি দিতে হবে, ডুবো তেলের। তো এখানে আমি এটা ভালো করে মাখিয়ে দিব যেন 2 সাইডে সমান হয়। তো আমি এখন এগুলা ভেজে নিচ্ছি। তো এগুলো আমি একদম মুচমুচা করে ভেজে নেব। অনেক সময় আমার ভিডিওতে হয়তো বা আপনারা শুনবেন যে শব্দ, দরজার শব্দ। তো ওইটা তো আমার বাচ্চারা আছে, বাচ্চারা যখন রুমে আসে তখন দরজার শব্দ হয়। তো এই যে আমার এগুলো এইভাবে একটু কড়া ভাজা দিয়ে নেব। আমি সবগুলো নামিয়ে নিচ্ছি বাইরে, যে আমার এটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটা কড়াই চুলে বসে দিয়েছি, দিয়ে দিলাম তেল। আর এখানে 3 কোয়া রসুন আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দিলাম টমেটো সস, সয়া সস, একটু চিনি। এগুলা যে যেরকম পছন্দ করেন ওভাবে দিয়ে নেবেন। তো এটাই আমি ভালো করে রান্না করে নিচ্ছি। এখন আমি চিকেন উইংসগুলো দিয়ে দিলাম। এটা বেশিক্ষণ রান্না করব না, তাহলে এটা উপরের আটাটা ছুটে যাবে। এটা শুধু মিশানো পর্যন্ত আমি এটা রান্না করে নিব। এখন উপরে দিয়ে দিলাম অল্প একটু তিল। আমার তিল এমনিতেও ভালো লাগে, আর এটা দেখতেও সুন্দর লাগে। তো আমার এটা হয়ে গিয়েছে, আমি এখন এটা নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন, আমার এটা হয়ে গিয়েছে। এটা দেখতে কতটা সুন্দর লাগছে। উপর দিয়ে আমি আর একটু তিল দিয়ে দিলাম। তো আপনারা এবার করে খাবেন আর আমাকে জানাবেন কেমন হলো।
তো আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার কথায় বা ভিডিওতে কোথাও কোনো ভুল হয়ে থাকলে সেটা অবশ্যই আপনারা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। ঘরের বাইরে গেলে অবশ্যই মাস্ক পরে যাবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। আপনারা সবাই ভালো থাকেন এই দোয়াই করি। আপনারাও আমার জন্য, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।